নানা প্রজাতির পাখির পসরা বসেছে শেরি বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে। ভিনদেশি দারুণ সব পাখির সঙ্গে পরিচিতি হবার সুযোগ মিলেছে এই শহরের মানুষের। পাখিদের এই হাটে বেচা কেনার সুযোগ নেই, কিন্তু দু চোখ মেলে দেখার আর চেনার সুযোগ করে দিয়েছে এভিয়ান কমিউনিটি। পোষা পাখির এই প্রদর্শনীতে তাই ভিড় দর্শনার্থীদের। পাখিদের আইনস্টাইন বলা হয় খুনসুটি করা এই আফ্রিকান গ্রে প্যারটকে। চৌকসতা আর মেধায় হার মানায় নানান প্রাণীকেই। পৃথিবীতে যত পাখি আছে তার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ইন্টেলিজেন্ট। একটা 8 বছরের শিশুর সমান মেধা আছে এদের। চুপচাপ শান্ত হয়ে বসে থাকা এই পাখিটি ইলেকটাস প্যারট। খাঁচার ভেতর দারুণ সদর্পে ঘুরে বেড়ানো এটি কার্ডিনাল ব্রি। ম্যাকাও থেকে শুরু করে এভিয়ান কমিউনিটির এই প্রদর্শনীতে মিলছে ভায়োলেট টোরাকো, ক্যালিফোর্নিয়া কোয়েল, ব্লু স্ট্রেক ব্রি থেকে ব্ল্যাক ক্যাপ লরি পর্যন্ত। শুধু তাই নয়, বাজরিকার্ড, হামিংবার্ড সহ 5 প্রজাতির পাখির রীতিমতো প্রতিযোগিতা চলছে। শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের এই মিলনায়তন পরিণত হয়েছে রং বেরঙের পাখির মেলায়। প্রতিযোগিতা হচ্ছে 5টা প্রজাতির মধ্যে, ঠিক আছে। বাজরিগার হচ্ছে, ককাটেল হচ্ছে, লাভবার্ড হচ্ছে, তারপর ফিঞ্চ হচ্ছে, আর নিউ ফেমা হচ্ছে। ইয়াং জেনারেশন যেটা তারা হচ্ছে যে কেউ অন্যদিকে চলে যাচ্ছে, কেউ নেশা করতেছে, বা পাখি যদি পালে তাদের মধ্যে মন থেকে একটা আলাদা একটা অনুভূতি তৈরি হয়। খাঁচাবন্দি এসব পাখি মূলত বিদেশ থেকে আমদানি করা, তাই এই প্রদর্শনী নানান প্রজাতির পাখির সঙ্গে পরিচিত হবার সুযোগ করে দিয়েছে। ছোট বড় দারুণ পরিচ্ছন্ন নান্দনিক এই পাখিদের সম্মেলনে এসে চোখ মন জোড়ায় দর্শকদের। অনেক রেয়ার বার্ড দেখতে পাচ্ছি যেগুলো আমরা অ্যাজ ইউজুয়াল টিভিতে দেখি, বাস্তবে জীবনেও দেখিনি। মানুষের আয়ত্তের মধ্যে থেকেও অনেক দামি দামি শৌখিন যারা ব্রিডার তাদেরও পাখি আছে। যেহেতু আমি পশু পাখি খুবই পছন্দ করি, আমার জন্য এটা অনেক নতুন একটা এক্সপিরিয়েন্স। একদিনের এই আয়োজন উদ্বোধন করতে এসে অতিথিদের মাঝেও মুগ্ধতা। বাইরের কোনো বাজে আড্ডা থেকে বিরত রাখতে হলে এই পশু পাখি পালা ছাড়ার উপায় নাই। তা আমাদের যেহেতু ঢাকা শহরে পশু পাখি পালা কঠিন, কুকুর বেলা এগুলো খুব পাখি পেলা একদম সোজা। আয়োজক ও পাখিপ্রেমীরা বলছেন এসব পাখি দেশে প্রজনন ও রপ্তানি করে বাণিজ্যিক সুযোগ সৃষ্টি হয়েছে, তাই এটিকে প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের অধীনে নিয়ে রাষ্ট্রীয় সহযোগিতার দাবি জানান তারা। এখন আমরা বন বিভাগের তত্ত্বাবধানে আমাদের এই পাখি পালাটা বন বিভাগের নিয়ন্ত্রণে আছে। এটা প্রাণী সম্পদের আওতাধীন যদি হয় সেই ক্ষেত্রে হয়তো একটা বড় অপরচুনিটিস পাখি পালকরা পাবে বলে আমি আশা করি, এবং এতে সরকারেরও রাজস্ব আয় বাড়বে। আয়োজকরা বলছেন এমন আয়োজন নিয়মিত করার কথা, যা এসব পাখিদের নিয়ে উৎসাহিত হবার সুযোগ করে দিবে নানান বয়সী মানুষকেও। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, ঢাকা।